9 কেজির একটি ওয়াশিং মেশিন ইনভার্টার টেকনোলজি সহ, যেটা আপনার বিদ্যুৎ খুবই সাশ্রয় করবে এবং এটার সাথে হচ্ছে আপনি পাচ্ছেন 12 বছরের মোটর গ্যারান্টি। এটা হচ্ছে 6 কেজির ক্যাপাসিটি একটি ওয়াশিং মেশিন, যেটার মধ্যে আপনি 6 কেজি শুকনা কাপড় দিতে পারবেন। শুকনা কাপড় 6 কেজি দিতে পারবেন। হ্যাঁ, এটার দাম আছে হচ্ছে 10,850 টাকা। এটা হচ্ছে 15 কেজি ক্যাপাসিটির হেভি বিগ সাইজ ওয়াশিং মেশিন। এটার মধ্যে আবার স্পেশাল একটা ফিচার দেয়া আছে, সেটা হচ্ছে যারা গরম পানির সাহায্যে ওয়াশ করতে চান, একবার প্রেস করলে হট পানি আসবে, আরেকবার প্রেস করলে নরমাল পানিটা আসবে। এই পাশটা হচ্ছে আপনার ড্রাম, ওয়াশের ড্রাম, এই পাশটা। আর এই পাশটা হচ্ছে আপনার, এই পাশে হচ্ছে হবে ড্রাই। কাপড়টা আপনি এখান থেকে এখানে দিলে সরাসরি ড্রাই করে দিবে। এটার বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে ডাবল মোটর ইউজ করা হয়েছে এক, আর দ্বিতীয় ইস্যু হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনার একটা হিটার দেয়া আছে, যার কারণে কিন্তু আপনার গরম পানির সাহায্যে কিন্তু সরাসরি এটা ওয়াশ করতে পারবেন। আর ওইগুলোর তুলনায় মোর দেন 20% ওয়াশ কিন্তু এটাতে খুব ভালো হয়। তো যারা একটু ওয়াশ সার্কেলটা একটু ভালো চান, গরম পানির সাহায্যে ওয়াশ করতে চান, তাদের জন্য কিন্তু এই মডেলটা বেস্ট হবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, যেহেতু শীত চলে আসছে, শীতের মধ্যে কিন্তু আমাদের আসলে কাপড় ধোয়াটা একটা টাফ হয়ে দাঁড়ায়। সো যারই জন্য আমরা মূলত আজকে ওয়ালটনের যেই ওয়াশিং মেশিনগুলো বর্তমান বাজারে অ্যাভেলেবেল আছে, সবগুলো ওয়াশিং মেশিনের দাম, প্রাইস এবং কিছু কিছু টেকনিক্যাল ফিচারগুলো সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। তো আমাদেরকে এই ভিডিওটি মেক করতে বরাবরের মতো হেল্প করবে এই শোরুমের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গোলাম রাব্বানি। সো গাইস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আলাফ ইলেকট্রনিক্স থেকে গোলাম রাব্বানি বলছিলাম। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন। ওকে, আপনাদের সবচেয়ে ছোট মডেল কোনটা? আমাদের ওয়াশিং মেশিনের মধ্যে সবচেয়ে ছোট মডেল হচ্ছে এটা, যেটা হচ্ছে SWG 60N। SWG G60N। হ্যাঁ, এটা হচ্ছে 6 কেজির ক্যাপাসিটি একটি ওয়াশিং মেশিন, যেটার মধ্যে আপনি ফ্লুইডলি ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে সেমি অটোমেটিক। মানে 6 কেজি বলতে কি বোঝায় মূলত? 6 কেজি বলতে এটার মধ্যে হচ্ছে আপনি 6 কেজি শুকনা কাপড় দিতে পারবেন। 6 কেজি দিতে পারবেন। হ্যাঁ, ওকে, এই হচ্ছে ভিতরের অংশটা। তো এটার মধ্যে আপনারা মূলত 6 কেজির মতো শুকনা কাপড় একসাথে ওয়াশ করতে পারবেন। এটার দাম আছে হচ্ছে 10,850 টাকা। 10,850 টাকা। আর উইথ হচ্ছে এটার যে কাভারটা, এটা কিন্তু টেম্পারড গ্লাস, সুন্দর, একদম আকর্ষণীয় লাগে। এটা কিন্তু সহজে ফাটবে না, ভাঙবে না, পাশাপাশি হচ্ছে মরিচও আসবে না। 5 পিন জাম্বো পলিস্টার এটার যে মোটরটা, এটা কিন্তু হাই কোয়ালিটির একটা মোটর ইউজ করা হয়েছে। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এই মোটরটার 6 কেজি? এটার আমাদের মোটর ওয়ারেন্টি হচ্ছে আপনার 5 বছরের। 5 বছর 3 বছর। হ্যাঁ, স্পেয়ার পার্টস হচ্ছে 3 বছর, আর 1 বছর হচ্ছে আপনার সার্ভিস, হোম সার্ভিস পাবেন। আর উইথ হচ্ছে ইনস্টলেশনটা ফ্রি পাবেন। এটার দাম হচ্ছে 10,850 টাকা। না তো এটার পরে তারপর আপনাদের সেমি অটোমেটিক কি আছে? এই সাইজটা, এটা হচ্ছে আপনার 9 কেজি ক্যাপাসিটি একটি ওয়াশিং মেশিন, সেমি অটোমেটিক, এবং এটার সাথে হচ্ছে আপনার ওয়াশের সাথে সাথে একসাথে ড্রাইও পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওয়াশ উইথ ড্রাই। হ্যাঁ, ওকে। এটার মডেলটা হচ্ছে WWM TWG 90PN। আচ্ছা, 90PN। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে 8 কেজির একটা সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন, এই তো? 9 কেজি। হ্যাঁ, ওকে। এটাও টেম্পারড গ্লাস নাকি? আর ওয়াটে হচ্ছে 410 ওয়াটের। 410 ওয়াটের। ওকে, তো আমরা একটু দেখি ভিতরের স্পেসটা, এটাও কভার আপ করা। তো এই পাশটা হচ্ছে কি? এই পাশটা হচ্ছে আপনার ওয়াশের ড্রাম, এই পাশটা। আর এই পাশটা হচ্ছে আপনার, এই পাশে হচ্ছে হবে ড্রাই। ওকে, এই পাশটা হবে ড্রাই। কাপড়টা আপনি এখান থেকে এখানে দিলে সরাসরি ড্রাই করে দিবে। 9 কেজির একটা ওয়াশিং মেশিন, মানে ড্রামটা পাচ্ছেন হচ্ছে 7 কেজি, আর হচ্ছে স্পিনটা পাচ্ছেন হচ্ছে 2 কেজি, না? 2 কেজি স্পিন। তো 9 কেজি, দুইটা মিলে হচ্ছে আপনার 9 কেজি। এটাও টেম্পার গ্লাস, পাশাপাশি এখানে এই কভার আপ করা দেওয়া আছে যে কন্ট্রোলারগুলো, এখান থেকে আপনারা আপনাদের মোডগুলো সিলেকশন করতে পারবেন, টাইমার দিতে পারবেন, তারপরে স্পিন টাইমারগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ড্রেনও করতে পারবেন। হ্যাঁ, তো এইটা হচ্ছে এই সিস্টেমে দেয়া, কভার দেয়া, যার কারণে কিন্তু এটা প্রোটেকশনের মধ্যে থাকে, আবার দেখতে খুব সুন্দর লাগে আর কি। তো এটারও যথারীতি 5 বছর পাবেন আপনার মোটর গ্যারান্টি, 3 বছর পাবেন স্পেয়ার পার্টস, এবং 1 বছর হচ্ছে ফ্রি হোম সার্ভিস উইথ হচ্ছে ইনস্টলেশন। এটার দাম আছে কত? এটার দাম আছে বর্তমান প্রাইস হচ্ছে 17,950 টাকা। 17,950 টাকা। তারপরে এটার পরে আপনাদের কি আছে? এটার পরে আরেকটি মডেল আছে, যেটা হচ্ছে আপনার 8 কেজির একটি ওয়াশিং মেশিন। 8 কেজি, হ্যাঁ, সেম ফিচার সমৃদ্ধ। এটার মডেল হচ্ছে TWG 80PN। TWG 80PN, না? জি, ওকে। তো এটা হচ্ছে 8 কেজির একটা ওয়াশিং মেশিন। সেম ওটার মতোই, এখানে এটার মতোই না, এটা হচ্ছে 2 কেজি। কোন পাঁচটা স্পিন? হ্যাঁ, এই পাঁচটা হচ্ছে স্পিন, এই পাঁচটা স্পিন হবে, আর এই পাঁচটা হচ্ছে ওয়াশ হবে।
তো এটা হচ্ছে 6 কেজি আর 2 কেজি নাকি? হ্যাঁ 6 কেজি আর 2 কেজি 8 কেজি 8 কেজি দুইটা মিলে হচ্ছে এটা 8 কেজির একটা ওয়াশিং মেশিন। এটাও সেম টেম্পার টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, যার কারণে সহজে মরিচা আসবে না এটা ডোরটায়। আর এটারও সেম ওইটার মতোই, এটার যে কন্ট্রোলার গুলো আছে কাভার আপের ভিতরে, এদিক দিয়ে এইভাবে আপনি উঠিয়ে দেন আপনার এই কন্ট্রোল করতে পারেন। যেমন এটা হচ্ছে ওয়াশ টাইমার, আপনার কত মিনিট টাইম করবেন সেই টাইমটা দিবেন। কাপড়ের ধরন, এখানে আছে আপনার কাপড়ের ধরন, সফট কাপড় বা নরমাল কাপড়। দেন এটা হচ্ছে আপনার ওয়াশিং মোড আর ড্রেন মোড, ওয়াশ আর ড্রেন মোড। আর এটা হচ্ছে স্পিনার টাইমার। তো এই হচ্ছে এটার যে আপনার কন্ট্রোলার গুলো আছে। তো এটা হচ্ছে 8 কেজির একটা সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। এটার প্রাইস আছে কত? এটার প্রাইস হচ্ছে 17,550 টাকা। 17,550 টাকা হচ্ছে এটার প্রাইস। ওকে, এটারও সেম আপনার 3 বছর পাচ্ছেন স্পেয়ার পার্টস, 5 বছর পাচ্ছেন এটার যে মেইন মোটর, এবং 1 বছর পাচ্ছেন ইনস্টলেশন উইথ হচ্ছে সার্ভিস, ফ্রি হোম সার্ভিস। ওকে, এই গেল আমাদের ওয়ালটনের 3টা সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। তারপরে যারা এগুলার থেকে আরেকটু মানে ফুললি দুইটার কাজ একটার মধ্যে করতে চান, 6 কেজি অটোমেটিক নাকি ফুল অটোমেটিক, জি টপ লোডেড যেটা বলা হয়, এটা হচ্ছে টপ লোডেড 6 কেজি ফুল অটোমেটিক একটি ওয়াশিং মেশিন। এটার মডেলটা, এটার মডেল হচ্ছে WLATON-TTP 60 TTP 60। 6 কেজির একটা ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। এখানে হচ্ছে আপনার প্রোগ্রামিং সেট করে দিতে পারবেন, এখানে প্রোগ্রামিং গুলো দেয়া আছে। হ্যাঁ। তো এইটার বিশেষত্বটা অ্যাকচুয়ালি কি একটু বলেন তো, ওইগুলা থেকে এটার বিশেষত্ব? এটার বিশেষত্বটা হচ্ছে এটার যেটার মধ্যে ওয়াশ হবে একই সাথে এটার সাথে ড্রাই হয়ে বের হবে কাপড়, মানে এক জায়গার কাপড় আরেক জায়গায় নিতে হবে না ওইগুলার মতো, সেমি অটোমেটিকের মতো। মানে একসাথেই আপনি প্রোগ্রামিং দিলে ওয়াশিং মেশিনটা নিজে নিজে পানি নিবে, নিজে নিজে ওয়াশ প্রসেসিং কমপ্লিট হয়, আবার নিজে নিজে স্পিন করে ড্রাই করে বন্ধ করে দিবে। অটোমেটিক্যালি, ম্যানুয়ালি দাঁড়িয়ে থেকে কন্ট্রোল করা লাগবে না, টাইমার দেয়া যাবে। আচ্ছা, তো এটা হচ্ছে 6 কেজি, মানে এটার মধ্যে শুকনা কাপড় একসাথে 6 কেজি ওয়াশ করা যাবে। হ্যাঁ। ওকে, তো এটার একটু ভিতরের অপশনটা আমরা দেখি, ভিতরে একটু খুলে। ওকে, তো এইটার মধ্যে আবার ভিতরের যে ড্রামটা, এটা কিন্তু ডায়মন্ড ড্রাম। ডায়মন্ড ড্রামের বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু কাপড় সহজে নষ্ট করবে না। আপনার দামি দামি যে যদি জর্জেট জাতীয় কাপড় বা অন্যান্য সিল্ক জাতীয় যে কাপড়গুলো যদি আপনি দেন, এটা কিন্তু কাপড়ের গুণগত মানটা খুব ভালোভাবে ধরে রাখবে, কাপড় সহজে নষ্ট করবে না। উইথ হচ্ছে কাপড় থেকে যদি কাপড়টা ভুলে আপনি ওয়াশিং মেশিন থেকে ওঠাতেও ভুলে যান, সেই ক্ষেত্রে কাপড় থেকে কিন্তু কোনো ধরনের দুর্গন্ধ বা অন্য কোনো কিছু বা ভাইরাস ব্যাকটেরিয়া হয়ে এটা কাপড়টা নষ্ট করে দিবে না। পাশাপাশি ওয়াশটা খুব ভালো হয় ডায়মন্ড ড্রামে, আর কাপড়ের ক্ষতিও করে না। তো এইটা হচ্ছে 6 কেজি শুকনা কাপড় একসাথে এটার মধ্যে ওয়াশ করতে পারবেন। তো এইটার দামটা আছে কত? এটার দাম হচ্ছে 22,950 টাকা। এটার দাম হচ্ছে 22,950 টাকা। ওকে, তারপরে এটার পরে আর কি কি আছে আপনাদের 6 কেজির পর? এটার পরে আমাদের আরো আছে, যেমন 7 কেজি আছে। 6 কেজির পর যারা সেম নিতে যাচ্ছেন 7 কেজি, এটারই আরেকটা ভার্সন আছে। এটারই আরেকটা ভার্সন, সেটা হচ্ছে বাংলা ভার্সন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাংলা ফাংশন আর কি। ওটা যেমন ইংরেজি, এটা ফাংশনগুলো হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন বাংলায় দেয়া। যারা একটু বাংলা বুঝতে সহজ যাদের জন্য, তারা কিন্তু বাংলায় সবগুলো প্রোগ্রামিং গুলো সিলেক্ট করতে পারবেন। তো এটা হচ্ছে 7 কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন। এটার মডেলটা কি? এটার মডেল হচ্ছে TTP 70। TTP 70। আচ্ছা, ওকে। তো এটা 7 কেজি শুকনা কাপড় একসাথে এটার মধ্যে 7 কেজি ওয়াশ করা যাবে, এই ওয়াশ করতে পারবেন। ওকে, এটা একটু ভিতরে দেখি। এটাও সেম সিমিলার, জাস্ট ডায়মন্ড ড্রাম। আপনারা যাদের ফ্যামিলি একটু বড়, তাদের জন্য কিন্তু এই ওয়াশিং মেশিনটা ভালো হবে আর কি। একসাথে অনেকগুলা 7 কেজি ওজনের কাপড়, শুকনা কাপড় ওয়াশ করতে পারবেন এটার মধ্যে। ম্যাজিক ফিল্টার দেয়া আছে সাথে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে উইথ হচ্ছে ম্যাজিক ফিল্টার দেয়া আছে। কাপড়ের মধ্যে অনেক ময়লা টলাগুলো এই ফিল্টারের মধ্যে জমা হয়, দেন আপনারা এই ফিল্টারের সাহায্যে একটা সার্টেন টাইমে ময়লাগুলো বের করতে পারবেন। ফিল্টার দেয়া আছে আর কি। যাই হোক, এটার প্রাইস আছে কত 7 কেজি? এটার প্রাইস হচ্ছে আপনার 25,950 টাকা। 25,950 টাকা। তারপরে 7 কেজির পরে আরেকটা আছে 6 কেজি। মানে ওইটার থেকে এটার পার্থক্যটা হচ্ছে এটার বডিটা হচ্ছে স্টিলের বডি এবং এটার ডোরটা হচ্ছে হাইড্রোলিক। ডোরটা হচ্ছে ফুল হাইড্রোলিক। আর আগেরটা কিন্তু হাইড্রোলিক ছিল না। হাইড্রোলিক না, এটা আপনার মানে ম্যানুয়াল সিস্টেম এমনি রেখে দিলে যেটা হচ্ছে আপনার অটোমেটিক করতে হবে, আর এটা হচ্ছে হাইড্রোলিক। হ্যাঁ, এটা যেমন ডোরটা যদি আমরা এভাবে ছেড়েও দেই, সেটা আস্তে আস্তে পড়বে। ওকে, আর এটার বডিটা হচ্ছে স্টিলের বডি, আর ওটার বডিটা হচ্ছে প্লাস্টিক বডি। আমরা যে দুটো দেখাইলাম, এই দুইটার বডিটা হচ্ছে প্লাস্টিক বডি, আর এটার বডিটা হচ্ছে স্টিলের বডি, যার কারণে বডিটা একটু হেভি করছে এটা।
আর যার কারণে দামটা একটু বেশি। এটার প্রাইস হচ্ছে আপনার 29,950 টাকা। এটার প্রাইস হচ্ছে 29,950 টাকা। এটার মডেলটা কি? এটার মডেলটা হচ্ছে Q60। Q60 মানে ওয়ালটনের খুব মানে জনপ্রিয় একটা মডেল। হ্যাঁ, Q60। এটা 6 কেজি শুকনো কাপড় একসাথে 6 কেজি ওয়াশ করতে পারবেন এটার মধ্যে। সেম এটা হচ্ছে আপনার ডায়মন্ড কাপ, এটাও ডায়মন্ড ড্রাম 6 কেজি ক্যাপাসিটি নিবে আর তো এটার ফাংশনগুলো আবার কিন্তু আপনার ইংরেজিতে, এটা আবার বাংলা করে নাই, তো একটু দেখে নেবেন অবশ্যই। তো এটার বডিটা হচ্ছে আপনার স্টিলের বডি। তো এটার প্রাইস হচ্ছে কত? 29,950 টাকা। 29,950 টাকা। ওকে, তারপরে এটার পরে আছে আরেকটা, যারা বেশি একসাথে ডাবল কম্বল বা বেশি হিউজ পরিমাণ কাপড় ওয়াশ করতে চান তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বিগ সাইজ টপ লোডেড ওয়াশিং মেশিন, যেটা সাইজ হচ্ছে 15 কেজি ক্যাপাসিটি। 15 কেজি ক্যাপাসিটি, হিউজ পরিমাণ। যাদের ফ্যামিলি মেম্বার অনেক বড় বা যারা একসাথে জানালার পর্দা, বেডশিট, পাশাপাশি হচ্ছে বাসার যে নিত্য প্রয়োজনীয় যে কাপড়গুলো একসাথে ওয়াশ করতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হতে পারে। এটা মডেলটা হচ্ছে TQM150। TQM150। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে 15 কেজি ক্যাপাসিটি। একটু এটা কি ডোরটা কি হাইড্রোলিক? হ্যাঁ, এটা ডোরটা হচ্ছে এটা ডোরটাও হাইড্রোলিক। আমরা একটু ভিতরে দেখি এটার স্পেসটা। হ্যাঁ, এই যে ভিতরে স্পেসটা দেখি, দেখেন হিউজ স্পেস। এটার মধ্যেও যথারীতি আপনার এই ফিল্টার দেয়া আছে, যথারীতি ড্রামটা হচ্ছে ডায়মন্ড ড্রাম। পাশাপাশি হচ্ছে এখানে আপনারা দুইটা সিস্টেমে ওয়াশ করতে পারবেন, একটার মধ্যে ডিটারজেন্ট দিতে পারবেন আর এটার মধ্যে সফটনার দিতে পারবেন। হ্যাঁ, লিকুইড জাতীয় জিনিসগুলো এটার মধ্যে দিতে পারবেন। তো এটার ডিটারজেন্ট বারটা হচ্ছে এই পাশে আর পানিটাও দিক দিয়ে আসবে অটোমেটিক্যালি। আর উইথ হচ্ছে এটার মধ্যে একটা ব্যালেন্সের জন্য একটা ওয়াটার লেভেল দিয়ে দিছে, যে আপনার ওয়াশিং মেশিনটা কোন পজিশনে আছে, মানে সরাসরি মানে সোজা অবস্থায় ফ্লোরের মধ্যে ফিটিং করা কিনা এটার সাথে ইন্ডিকেটরের সাহায্যে আপনারা বুঝতে পারবেন। ওকে, তো এটা হচ্ছে 15 কেজি ক্যাপাসিটির হেভি বিগ সাইজ ওয়াশিং মেশিন। তো এটার মধ্যে আবার স্পেশাল একটা ফিচার দেয়া আছে, সেটা হচ্ছে যারা মানে গরম পানির সাহায্যে ওয়াশ করতে চান, এটার মধ্যে কিন্তু ইনলেট দুইটা দেয়া আছে, একটা হচ্ছে হট আর একটা হচ্ছে নর্মাল পানি। তো আপনারা গরম পানির সাহায্যেও কিন্তু এটা দিয়ে ওয়াশ করতে পারবেন। দেন ওয়াটার সাপ্লাই একটা আছে হট, এটা মধ্যে একবার প্রেস করলে হট পানি আসবে, আরেকবার প্রেস করলে নর্মাল পানিটা আসবে। তো এটার ভিতরে কিন্তু আপনার গিজার দেয়া নাই। মূলত আপনার বাসায় যদি গিজারের লাইন থাকে সেক্ষেত্রে গিজারের লাইনের যে ইনলেটটা এটার মধ্যে দিতে পারবেন। দেন এটা কিন্তু তখন এখানে প্রেস করলে গিজার থেকে গরম পানিটা নিজে নিয়ে এখান থেকে ওয়াশ করবে আর কি। এটার আরেকটা ফিচার হচ্ছে টিউব ক্লিনিং সিস্টেম, যেটা হচ্ছে আপনার কাপড় থেকে জার্মসটাকে খুব দ্রুত ক্লিন করে দিবে। আচ্ছা, কাপড় থেকে জার্ম টার্ম থাকলে খুব দ্রুত ক্লিন করে দিবে। টিউব ক্লিনিং একটা ফাংশন ইউজ করা হয়েছে। তো এটার প্রাইস আছে কত? এটার প্রাইস হচ্ছে 49,950 টাকা। 49,950 টাকা। ওকে, তো 49,950 টাকায় কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ওয়াশিং মেশিনটা কালেক্ট করতে পারবেন। উইথ হচ্ছে সরাসরি আপনারা কিন্তু শোরুমে এসে এই ওয়াশিং মেশিনটা সরাসরি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনি পাচ্ছেন 5 বছরের মোটরের গ্যারান্টি। 5 বছর মোটর গ্যারান্টি, হ্যাঁ। আর এটা হচ্ছে 3 বছর হচ্ছে আপনার স্পেয়ার পার্টস, 1 বছরের মধ্যে হচ্ছে আপনার হোম সার্ভিস, ইনস্টলেশন ফ্রি। বাসায় এসে সার্ভিসও দিবে ফ্রি আর ইনস্টলও করে দিবে। করে দিবে। তো এই হচ্ছে আপনার টপ লোড। আর তারপর হচ্ছে ওয়ালটনের ফ্রন্ট লোড। এটার মডেলটা কি? এটার মডেল হচ্ছে AFM60 মডেলের। এটা হচ্ছে একটা ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন, যেটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 6 কেজি। 6 কেজি ক্যাপাসিটির একটি ওয়াশিং মেশিন, যেটা হচ্ছে আপনার 5 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন, 3 বছরের আপনার হচ্ছে আপনার স্পেয়ার পার্টস পাবেন, 1 বছরের হোম সার্ভিস পাবেন এবং সাথে হচ্ছে ইনস্টলেশন ফ্রি পাবেন। আচ্ছা, এটার বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে ডাবল মোটর ইউজ করা হয়েছে এক। আর দ্বিতীয় ইস্যু হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনার একটা হিটার দেয়া আছে, যার কারণে কিন্তু আপনার গরম পানির সাহায্যে কিন্তু সরাসরি এটা ওয়াশ করতে পারবেন। আর ওইগুলোর তুলনায় মোর দেন 20% ওয়াশ কিন্তু এটাতে খুব ভালো হয়। তো যারা একটু ওয়াশ সার্কেলটা একটু ভালো চান আর উইথ হচ্ছে গরম পানির সাহায্যে ওয়াশ করতে চান তাদের জন্য কিন্তু এই মডেলটা বেস্ট হবে। এটা হচ্ছে 6 কেজি ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন ফ্রন্ট লোড। ওকে, তো আর এটার হচ্ছে ডিটারজেন্ট বারটা অনেক সামনে না? জি, সামনে হচ্ছে এটা ডিটারজেন্ট বার। সামনে এখান থেকে আপনি ডিটারজেন্ট দিতে পারবেন, লিকুইড থাকলে লিকুইড দিতে পারবেন, সফটনার সবই দিতে পারবেন। ওকে, আর এখানে আর এটার সাহায্যে আপনারা কোন ধরনের কাপড়গুলো করবেন এখানে ফাংশনগুলো দেয়া আছে। আর এখান থেকে আপনারা টেম্পারেচারগুলো কন্ট্রোল করতে পারবেন আর উইথ হচ্ছে স্পিডটাও আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন। ওকে,
নিচে মিররের মাধ্যমে আপনি কাপড়ের কন্ডিশনও দেখতে পারবেন। এই হচ্ছে এটার ভিতরের ড্রাম, এটাও ডায়মন্ড ড্রাম। এটার ওয়াশ সার্কেলটা খুব ভালো হয়, খুব ভালোভাবে ওয়াশ করতে পারে। আর এটার ওয়ালটনের গ্যাস কিটগুলো খুব উন্নত মানের। অন্যান্য সাধারণ মানের গ্যাস কিটগুলো কিন্তু সহজেই লিকেজ করে, এটা কিন্তু লিকেজ করার কোনো সম্ভাবনা নাই। খুব ভালো মানের গ্যাস কিট ইউজ করা হয়েছে। ওকে, তো এটার প্রাইস আছে কত? এটা বর্তমান প্রাইস হচ্ছে 34,250 টাকা। আচ্ছা, ওকে, 34,250 টাকায় আপনারা কিন্তু এই ওয়াশিং মেশিনটা আলরাফ ইলেকট্রনিক্স থেকে কালেক্ট করতে পারবেন। তারপরে হচ্ছে এটার পরে আর কোন মডেল আছে আপনাদের? ফ্রন্ট লোড, এটার পরে আমাদের ফ্রন্ট লোড আরো দুইটা মডেল আছে। আরো দুইটা মডেল দেয়া আছে না? সেটা হচ্ছে আপনার 8 কেজি ক্যাপাসিটির একটি ওয়াশিং যারা মেশিন, আরেকটু বড় চান, আরেকটু বড়। এবং এটা হচ্ছে আপনার, এটা মডেল হচ্ছে AFE 80H। আচ্ছা, এটা হচ্ছে আপনার এটার মডেল। এটাও ওটার মতো সেম, আপনার হচ্ছে সামনে মিরর দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার ডিটারজেন্ট বার না? ডিটারজেন্ট বার দেওয়া আছে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার কন্ট্রোলার দেওয়া আছে। এটার মধ্যে আপনি কাপড়ের ধরন সিলেক্ট করবেন এবং এখানে হিউজ পরিমাণ অনেকগুলো মোড দেয়া আছে, আছে অনেকগুলো, যেমন কটন, ইকো, সিনথেটিক, উল, কুইক ওয়াশ, ম্যাক্স ওয়াশ, রিনস এন্ড স্পিন। এখানে এলিগেরি কেয়ার, বেবি ওয়্যার, শার্ট, অনেকগুলা মোড। মূলত যে কোনো ধরনের কাপড় আপনি এটার মধ্যে ওয়াশ করতে পারবেন। উইথ হচ্ছে এখানে একটা মনিটর ডিজিটাল মনিটর দেয়া আছে এটার মধ্যে, যার মধ্যে আপনি টেম্পারেচার, স্পিন, হ্যাঁ, আপনার টাইমার, ডিলে, এগুলো সব আপনি সেট করতে পারবেন। আচ্ছা, মনিটরের মধ্যে দেখতেও পারবেন। এটা হচ্ছে 8 কেজি ক্যাপাসিটি না? শুকনা কাপড় একসাথে 8 কেজি ওয়াশ করা যাবে। জি, এটার সাথেও পাচ্ছেন 5 বছর মোটর ওয়ারেন্টি, 3 বছর স্পেয়ার পার্টস, 1 বছর ইনস্টলেশন এবং 1 বছরের হোম সার্ভিস। এটা ভিতর ক্যাপাসিটিটা যদি দেখাই আমরা, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের ডায়মন্ড ড্রাম আর কি। কাপড়ের মধ্যে কিন্তু আপনার মরিচা ভাব বা মরিচা আসবে না। এটাকে স্নোফ্লেক ড্রাম বলা হয়, ওয়ালটন থেকে স্নোফ্লেক ড্রাম বলে, যেটা হচ্ছে আপনার কাপড়টাকে খুব যত্ন সহকারে আপনার পরিষ্কার ক্লিন করে। আচ্ছা, ওকে, ঠিক আছে। আর হচ্ছে 16টা অটোমেটিক প্রোগ্রাম দেওয়া আছে এটার মধ্যে, যেগুলো হচ্ছে আপনি এখানে সেট করে নিতে পারবেন। আচ্ছা, ওকে, তো এটার প্রাইস আছে কত? এটার বর্তমান প্রাইস হচ্ছে 46,550 টাকা। 46,550 টাকা। আচ্ছা, তারপরে এটার পরে আর কোন ভার্সনের আছে? এটার পর আরেকটা আমাদের মডেল আছে, খুব জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে আপনার 9 কেজির একটি ওয়াশিং মেশিন, ইনভার্টার টেকনোলজি সহ। আচ্ছা, হ্যাঁ, এটা সেম ওটার মতো। এটার সাইডে হচ্ছে আপনার ডিটারজেন্টের জন্য দেয়া আছে, সামনে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে দেয়া আছে মোড সেট করার জন্য। সেম হচ্ছে মোড দেয়া আছে, 16টা মোড না? হ্যাঁ, 16টা মোড দেয়া আছে। এবং এটার সাথে এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, যেটা আপনার বিদ্যুৎ খুবই সাশ্রয় করবে। এবং এটার সাথে হচ্ছে আপনি পাচ্ছেন 12 বছরের মোটর গ্যারান্টি। ঠিক আছে, অর্থাৎ 12 বছর পর্যন্ত যদি আপনার মোটরে কিছু হয়, আমাদের কোম্পানি আপনাদের দেখবে এবং মোটরটা রিপ্লেস করে নতুন মোটর দেওয়া হবে। এবং 1 বছরের রিপ্লেসমেন্ট তো আছে এটার সাথে। সেই সাথে পাচ্ছেন আপনি হচ্ছে 3 বছরের স্পেয়ার পার্টস এবং 1 বছরের হচ্ছে হোম সার্ভিস, সাথে হচ্ছে ইনস্টলেশন ফ্রি। 5 বছর তো সার্ভিসটা আছেই। হ্যাঁ, আচ্ছা, তো সেম মানে এটা হচ্ছে 9 কেজি ক্যাপাসিটির না? শুকনা কাপড় একসাথে 9 কেজি দেওয়া যাবে। হ্যাঁ, ভিতরটা যদি আমরা দেখাই, ডায়মন্ড ড্রাম, ঠিক আছে, যেটা হচ্ছে হানিকম ড্রাম। হানিকম ড্রাম বলতে কি বোঝায়? হানিকম ড্রাম হচ্ছে আপনার কাপড়টাকে খুব দ্রুত ওয়াশ করে দিবে এবং হচ্ছে আপনার খুব দ্রুত এটা জার্মস ফ্রি করবে এবং কাপড়টাকে সফট রাখবে। কাপড়ের কোনো ক্ষতি হবে না। হচ্ছে টেম্পারেচার তো আছে 30 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার সেট করে কাপড় ওয়াশ করা যায়। ওয়াশ করতে হবে, গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। গরম পানি, হ্যাঁ, 30 সর্বনিম্ন 30 ডিগ্রি, সর্বোচ্চ হচ্ছে 90 ডিগ্রি তাপমাত্রায় সাহায্যে গরম করে পানির সাহায্যে এটা ওয়াশ করা যাবে। যার জন্য ওয়াশটা ওই অন্যান্য যে ওয়াশিং মেশিন থেকে খুব ভালো হবে, এটাতে বেস্ট। হ্যাঁ, আচ্ছা, ওকে, এটাও আপনার 12 বছর, এটার মেইন মোটর গ্যারান্টি, 5 বছর সার্ভিস, 3 বছর স্পেয়ার পার্টস এবং 1 বছর হচ্ছে ফ্রি হোম সার্ভিস উইথ হচ্ছে ইনস্টলেশনটা ফ্রি। এটা প্রাইস হচ্ছে 52,950 টাকা। এটার প্রাইস হচ্ছে 52,950 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 46,550 টাকা। 46,550 টাকা। তো এই ছিল মোটামুটি গাইস আজকে ওয়াশিং মেশিন নিয়ে আসলে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। সো যারা ওয়াশিং মেশিন কিনতে চান অথবা সরাসরি শোরুমে ভিজিট করে এই ওয়াশিং মেশিনগুলো পারচেস করতে চান, সেই ক্ষেত্রে কিভাবে আসবে এবং কিভাবে অনলাইন থেকে পারচেস করবে একটু বিস্তারিত যদি বলতেন। সেখানে আমাদের ঠিকানাটা হচ্ছে 29 নং বানিয়ানগর, মুরগিটোলার মোড়, সূত্রাপুর, ঢাকা। আপনি যাত্রাবাড়ি থেকে সরাসরি আসতে পারবেন, যাত্রাবাড়ি হয়ে, এবং আপনি চাইলে গুলিস্তান হয়ে রায়শাবাজার হয়ে সরাসরি আসতে পারবেন এখানে। এবং আমাদের অনলাইনে আমাদেরকে চাইলে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে,
সে ওখানে ফোন দিলে অনলাইনে আমরা হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হোম ডেলিভারি যে প্রাইসটা সেই প্রাইসটাই থাকবে, হ্যাঁ, বাট হোম ডেলিভারির জন্য আলাদা কোনো চার্জ নেওয়া হবে না। ওকে, সো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।